এসেছে শরৎ, সোনার আলোয় আকাশ উদ্ভাসিত, শেফালির গন্ধে মুখরিত বাতাস ঢেউ জাগিয়ে তুলেছে কাশের বনে। চারিদিকে ভেসে বেড়াচ্ছে আগমনের সুর। আকাশে নীল শান্তি, সাদা মেঘের সুতোর কাজ, গলায় পদ্মের মালা, কানে শেফালি, খোপায় রঙে রঙের দোপাটি, হাতে বরণ ডালায় কাশ ফুল। মা এলো। কোজাগরী লক্ষ্মী পূজা মহা ধুমধাম। মা লক্ষ্মীর চরণেতে জানাই প্রণাম। বিষ্ণুর বন্দাগ্নি রূপে অনুপমা, বিশ্বজুড়ে হেরি তার অপার মহিমা। শোভিছে মঙ্গল ঘট, তাহে আম্র শাখা, চৌদিকে সুদৃশ্য বহু আলপনা আঁকা। ধূপ দীপ শঙ্খ ঘণ্টা প্রসাদের থালা, সুগন্ধি চন্দন আর পত্র পুষ্পমালা। অভাব লয় হয়েছে শ্যামা ভাব সমাধিতে। শ্যামা রসে যে মন ডুবেছে, কাজ ফিরে তার যশ খ্যাতিতে। মধু যে পায় শ্যামা পদে, কাজ কি তার বিষয় মদে। যুক্ত যেমন যোগ মায়াতে, ভাবনা কি তার রোগ ব্যাধিতে। তাই মহা ধুমধাম, আনন্দেতে ভরে ওঠে সবাকার প্রাণ। ভাইয়ের কপালে যদি বোন ফোঁটা দেয়, কার সাধ্য তার ভাইয়ে জম কেড়ে নেয়। ভাই ফোঁটা উৎসব প্রতি ঘরে ঘরে, নানাবিধ উপহারে ঘর চায়ে ভরে। সুগন্ধি চন্দন আর পুষ্পরাজি মালা, ফলমূল মিষ্ঠ দ্রব্যের পরিপূর্ণ থালা। এই দিনে বোনেরা তাদের ভাইদের দীর্ঘ জীবন এবং সুস্থ জীবনের জন্য আশীর্বাদ করে কপালে ফোঁটা দেয় আর মিষ্টি মুখ করায়। আর মন্তরটা সেটা কি জানিস তো? জানি রে জানি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়ল কাটা। সরস্বতী বিদ্যাবতী, তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো, বুদ্ধি যেন হয়। এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়। দুঃখ হবে মাগো, অঙ্ক মাথায় ঢোকে না যে। নতুন ধারাপাত, কিলো মিলো হেক্টর ডেকা ধাক্কা খেয়ে শেষে লিটার মিটার গ্রাম দিয়ে সব ধুলোই উপকার। ছোট্ট মাথায় কত ধরে, তাই তো লাগে ভয়। এসব কথা লিখছি তোমায় নালিশ করে নয়। সরস্বতী পূজা, আবার একে বসন্ত পঞ্চমীও বলা হয়। এই উৎসব বসন্তের আগমনের প্রতীক হিসাবে বিবেচিত হয়। ছোট ছোট ছেলে মেয়েরা ভক্তি ভরে দেবী সরস্বতীর কাছে কি প্রার্থনা করে জানিস ব্যঙ্গমা? প্রার্থনা করে যে যাতে দেবী তাদের অনেক আশীর্বাদ করেন, আর তারা জীবনে যেন
অনেক সফল হয় এবং এক ভালো মানুষ হয়। আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও, এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও, এই বাহির ভুবনে দিশা হারায়ে দিও ছড়ায়ে মাধুরী ভারে ভারে, আজি বসন্ত জাগ্রত দ্বারে। ব্যঙ্গমী, বসন্ত এসে গেছে। আর বসন্তকে কি বলে জানিস তো? এ হলো হৃদয় গানের মাস। জানি, ফাগুনের হাওয়ায় উৎসবের রঙে মেতে ওঠে বাংলার প্রকৃতি। শীতের পাতা ঝরা প্রকৃতিতে এসেছিল স্তব্ধতা। বসন্তের আগমনে আড়মোড়া ভেঙে সেই প্রকৃতি যেন সজীব হয়ে ওঠে, আর তার সাথে আবিরের রঙে রঙিন হয় এই বসুন্ধরা। উপাসক বান রাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষত বিক্ষত হয়ে মহাদেবকে খুশি করার জন্য নিত্য গীত ও নিজ গাত্র রক্ত দিয়ে শিবকে তুষ্ট করেন। সেই স্মৃতিতে শৈব সম্প্রদায় এই দিনে এই উৎসব করে থাকেন। বুঝেছিস মা? বুঝেছি। তাই চড়ক উৎসব আবহমান বাংলার একটি অতি পরিচিত উৎসব। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলায় মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাঙালি উৎসব প্রিয়, 12 মাসে 13 পার্বণ লেগেই আছে বাঙালির ঘরে হয়। বিভিন্ন উৎসব বাঙালির জীবনে যেমন দিয়েছে বৈচিত্র্যের আনন্দ, তেমনি সেগুলির মাধ্যমে বাঙালি নিজের চেতনাবোধকে ছাড়িয়ে দিয়েছে সমগ্র পৃথিবী জুড়ে। চল চল, আজ অনেক কথা হলো, এবার আপনাদের বিদায় জানানোর সময় এসেছে। শুধু যাবার আগে বলি, আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। বাংলা আমার দৃপ্ত স্লোগান, হিত্য তীর্ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলা।